বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রিনা, আমার চ্যানেল রিনাস নোটবুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি গ্যাংটক থেকে লাচেন। তো যাওয়ার সময় সাইট সিনগুলো দেখতে দেখতে যাব, আর সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাহলে যাওয়া যাক। এখন ঘড়িতে বাজছে প্রায় 9:30। ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি আমরা সবাই। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাব। তো চলো তাহলে যাওয়া যাক। আগের ভিডিওতে যেটা আমি শেয়ার করেছি সেটা হলো শিলিগুড়ি থেকে কিভাবে আমরা গ্যাংটক এসেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা জায়গা, আমরা কিভাবে লাচেন যাচ্ছি। কিছু সাইট সিন দেখতে দেখতে আমরা যাব। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। লাচেন হলো নর্থ সিকিমের চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা খুব সুন্দর একটি জায়গা। আমরা যেহেতু এপ্রিল মাসে এসেছি, এই সময় প্রচুর বরফ আশা করি দেখতে পাবো। আর এটিই হলো গুরুদম্বা যাওয়ার রাস্তা। সিকিম বেড়াতে এলে, সিকিম যদি আপনি ভালোভাবে ঘুরতে চান, তাহলে সিকিমকে 4টে পার্টে ভাগ করা যেতে পারে। এখন আমরা ঢুকলাম নর্থ সিকিমে, তবে নর্থ, সাউথ, ইস্ট অ্যান্ড ওয়েস্ট। আগের বছরে আমি ইস্ট এবং ওয়েস্ট সিকিম ঘুরতে এসেছিলাম, আর সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভিডিওগুলির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই বছরে হঠাৎই নর্থ সিকিম যাওয়ার প্ল্যান হয়ে গেল। মূলত এই নর্থ সিকিমের ট্যুরটি 2 নাইট 3 ডেজই হয়। আপনারা সেটাকে চাইলে ইচ্ছে মতো কাস্টমাইজও করতে পারেন। আমরা এই ট্যুরটিকে 2 নাইটস এবং 3 ডেজেরই প্ল্যান করেছি, গ্যাংটক টু গ্যাংটক। ডে 1-এ আমরা গ্যাংটক থেকে সাইট সিন দেখতে দেখতে লাচেনে পৌঁছাবো, আর এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। তো এখন অনেকটা পথ কথা বলতে বলতে চলে এসেছি। আজকে গ্যাংটক থেকে লাচেন যাওয়ার পথে আমাদের প্রথম সাইট সিন হলো 7 সিস্টার্স ওয়াটারফলস। তো সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি। অনেকটা কাছেই চলে এসেছি, চলো দেখাচ্ছি তোমাদের। গ্যাংটক থেকে সাইট সিন দেখতে দেখতে আমরা এখন লাচেন যাব। তো ফার্স্ট ডেস্টিনেশনে এলাম 7 সিস্টার ফলস। তো চলো, বেশ অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে এসেছি 7 সিস্টার ওয়াটারফলসে। অনেকটা পেছনেই গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, কেননা এপ্রিল মাসে প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। গাড়ির পার্কিং অনুযায়ী একটু আগেই আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, আর এইটুকু হেঁটে গেলেই আমরা ওয়াটারফলসের কাছে পৌঁছে যাব। সাতটা ধাপে নেমে এসেছে বলে এই ওয়াটারফলসটার নাম নাকি 7 সিস্টার ওয়াটারফলস। কিন্তু এখানে 2টো ধাপই দেখা যাচ্ছে, হয়তো আর 5টা ধাপ বাকি ওপরে আছে, আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যাই হোক, পাহাড়ি ঝর্ণা মাত্র আমার এমনিই ভালো লাগে, কারণ এই জলের আওয়াজটা শুনতে খুবই ভালো লাগে। আমি এখানটা মিউজিক অ্যাড করিনি, যদি তোমাদের ভালো লাগে এখানটা ন্যাচারাল সাউন্ডটা শুনতে আশা করি তোমাদের খুব ভালোই লাগবে।
মাঝখানে একটা জায়গায় নামলাম, এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক। কিছুক্ষণ জার্নি করার পর এখন প্রায় 2টো বাজছে, আমরা এলাম লাঞ্চ করতে এখানে। তো এখান থেকে লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে যাব। গ্যাংটক থেকে লাচেন যাওয়ার পথে আমরা প্রচুর পাহাড়ি ঝর্ণা পেয়েছি, আবার কিছু কিছু ঝর্ণা রাস্তার ওপর দিয়েই বয়ে চলেছে। সিকিমে প্রচুর ওয়াটারফলস আছে, আজকে আমরা প্রচুর ওয়াটারফলস দেখতে দেখতে যাব। তার মধ্যে একটা ওয়াটারফলস দেখা হয়ে গেছে। এই রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, অনেকটা জিগজ্যাগ রোডের মতো। তো চলো তাহলে পরবর্তী গন্তব্যে যাওয়া যাক। আমরা যতই লাচেনের দিকে এগোতে থাকছি, পাহাড়ের সৌন্দর্য যেন ততই বেড়ে যাচ্ছে। তবে চারিদিকের সৌন্দর্য এতটাই সুন্দর, চোখ ফেরানোর মতো নয়। সিকিমে ঢুকে আর একটা জিনিস দেখলাম যেটা আমার খুবই ভালো লেগেছে। এক একটা পাথরে এক একটা মেসেজ লেখা আছে। যেমন সামনের যে এই বড় পাথরটা আসছে, এই পাথরটায় লেখা আছে ব্রো ড্রাইভ উইথ রিজন দিস হলিডে সিজন। কি দারুণ না? এই যে এখানে রাস্তার ওপর দিয়ে একটা ঝর্ণা বয়ে গেছে। তবে হ্যাঁ, রাস্তার ওপর দিয়ে ঝর্ণা বয়ে গেলে রাস্তাগুলোর অবস্থা একটু খারাপই হয়ে যায়। এখানে রাস্তা মোটামুটি ভালোই, তবে মাঝে মাঝে বেশ খারাপও আছে। যেতে যেতে এখানে একটা ভিউ পয়েন্ট দেখলাম, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, তবে এখানে আমরা আর দাঁড়াইনি। আরও কিছুক্ষণ যাওয়ার পর আমরা এই সুন্দর ওয়াটারফলসটার সামনে এসে দাঁড়ালাম। দেখো কি সুন্দর ওয়াটারফলসটা, আর নিচ দিয়ে এরকম জল রাস্তা নিচ দিয়ে বয়ে যাচ্ছে। ওয়াটারফলস দেখে ছবি টবি তুলে আবারও আমরা গাড়িতে বসে পড়লাম পরবর্তী জায়গায় যাওয়ার জন্য। আর কিছুক্ষণ পরেই আছে নাগা ওয়াটারফলস। তো নাগা ওয়াটারফলসের সামনে আমরা চলে এসেছি। আমাদের সাথে সাথে এই খুদে সদস্য বেশ ভালোই ভিউ এনজয় করছে। গাড়ি থেকে নেমে আমরা এখন চলে এসেছি নাগা ওয়াটারফলসের সামনে। এই ওয়াটারফলসটা কিন্তু বেশ সুন্দর, আর এই যে নিচে জল বয়ে যাচ্ছে।
নাগা ওয়াটারফলস তো আমাদের দেখা হয়ে গেল, আবারও আমরা গাড়িতে চেপে বসবো, দিয়ে আমরা চলে যাব। এখন বাজছে প্রায় 4টে মতো। নাগা ওয়াটারফলস দেখার পর আমরা যে রাস্তাটা দিয়ে লাচেনের দিকে যাচ্ছি সেই রাস্তাটা ছিল খুবই খারাপ। যত এগোচ্ছি রাস্তা যেন ততই সরু হয়ে যাচ্ছে। সে যাই হোক, পাহাড়ের মাথায় যখন আমরা উঠতে থাকি রাস্তা আস্তে আস্তে সরুই হতে থাকে, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। যেমন এই রাস্তাটা পুরোটাই ল্যান্ডস্লাইড এরিয়া। পাহাড়ে যখন আমরা একটা পাহাড় থেকে একটা পাহাড় যাই, তখন যে পাহাড়টা ফেলে আসছি সেই পাহাড়ের রাস্তাটা দূর থেকে দেখতে খুব ভালোই লাগে। যেমন ওই পাহাড়ের রাস্তাটা দিয়ে আমরা একটু আগেই চলে এসেছি। এখন আমরা চেকিং পয়েন্টের সামনে চলে এসেছি পারমিটের জন্য। এখানে ড্রাইভার দাদা পারমিটের কপিসগুলো সাবমিট করবেন। আপনারা যে গাড়িতে করে নর্থ সিকিম ট্যুর করবেন বা যে ট্যুর অপারেটরের সাথে যাবেন তাদেরকেই 1 কপি ছবি, ভোটার কার্ড, প্যান কার্ড বা পাসপোর্ট যে কোনো একটি দিলেই ওনারাই পারমিট করিয়ে দেবেন। তবে এখানে আধার কার্ড সিকিমে চলে না, আপনারা ভোটার কার্ড সঙ্গে আনবেন। গাড়িতে যাওয়ার সময় এই জায়গাটা এতটাই সুন্দর, তাই এখানে একটু নামলাম ছবি তোলার জন্য। এখানে যতক্ষণ আলো থাকে নদীতে নামতে দেয়, আর যখন আলো চলে যায় তো নদীতে আর নামতে দেওয়া হয় না। তো আমরা যখন এখানে এলাম বেশ অন্ধকারই হয়ে গেল, তো আমরা ড্রাইভার দাদাকে রিকোয়েস্ট করায় বললেন যে তাড়াতাড়ি চলে আসতে। তো এখানে আমরা এলাম, একটু ছবি তুলে আবার চলে যাব। তো এই জায়গাটা ছিল খুবই সুন্দর একটা জায়গা। গ্যাংটক থেকে সাইটসিইং করতে করতে আমাদের লাচেন পৌঁছতে বেশ সন্ধ্যেই হয়ে গেছিল। আমরা যখন হোটেলে পৌঁছালাম তখন প্রায় 7টা বাজছে। এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিও।